ফুল টাইম রিংনেকের বাচ্চা। এটা সম্ভবত মেল হতে পারে, আমি শিওর না। বয়স হচ্ছে প্রায় 49 দিন, 50 দিন 49 দিন এরকম। নিজে নিজে এখনও খেতে পারে না, হ্যান্ড ফিড করাতে হয়, তবে কিছুদিনের মধ্যে খাওয়া শিখে যাবে। ওকে, যদি কেউ নিতে চান তো ফিক্সড এটা 4,500 পড়বে একদম, কোনো দামাদামি চলবে না, ফিক্সড 4,500। ওকে, আমি পাখা কেটে রাখছি, দেখাই দিতেছি। পাখা মূলত এন থেকে 4-5টা পাখা কাটা এই পাখের, আর এই পাখের এরকমই, বেশি কাটি নেই কারণ এখনও তো বাচ্চা, এখনও এই জন্যে কাটা আর কি। তো হ্যান্ড ফিডিং করাইতে হবে, পাখি একদম সুস্থ। ওকে, যারা দেখবেন দেখে নিয়ে যাবেন।